প্রেমের পরশ নিয়ে উত্তর দক্ষিণের নিবেদন আজই এ বসন্তে। আমরা এখানে যারা মঞ্চে উপস্থিত তারা আমরা কবিতা পাঠ করব, আর আমাদের উত্তর দক্ষিণের আর দুজন শিল্পী আছে, তারা আমাদের কবিতা পাঠ শেষ হলে তারা নৃত্য পরিবেশন করবে। প্রথমে মানসী চক্রবর্তী বারবার ভুলভাল বাদ করবেন। মানসী ঘোষ কবিতা পাঠ করছেন, তারপর সুলগ্না হালদার করবে। আমি প্রথমে বসন্ত নিয়ে দু চার লাইন একটু বলে নিচ্ছি, তারপরে একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। বসন্ত ফুল ফোটার মধ্য দিয়েই আসে ঋতুরাজ বসন্ত। বছর ঘুরে এসেছে বসন্ত, প্রকৃতিতে তাই লেগেছে রঙের ছোঁয়া। দক্ষিণা দুয়ারে বইছে ফাগুনের হাওয়া, কোকিলের কণ্ঠে আজ বসন্তের আগমনী গান। বসন্তের আগমন মানেই প্রকৃতির নবজীবন, রং বেরঙের ফুল, পাখির কিচিরমিচির আর বাতাসে ভেসে থাকা এক অন্যরকম উচ্ছ্বাস। বসন্ত মানে কোকিলের কুহুতান। বসন্ত মানে পলাশ, শিমুল ও কৃষ্ণচূড়ার সমারোহ। বসন্ত মানে মানুষের মনে আনন্দের দোলা লাগা। বসন্ত মানে মানুষের মনে প্রেমের সঞ্চার। বসন্ত মানে বাতাসে ভ্রমরের গুঞ্জন। বসন্ত মানে নানা পাখির কলরব। বসন্ত মানে রং বেরঙের ফুলের বাহার। বসন্ত মানে আকাশে বাতাসে রঙের ছোঁয়া আর নানান আবিরের রঙে নিজেকে রাঙিয়ে তোলা। সবশেষে কবিগুরুর কথাই বলি, আজি এ বসন্ত জাগ্রত দ্বারে, তব অবকুণ্ঠিত জীবনে করুণা বিলম্বিত তারে। নমস্কার, এটি আমার নিজের লেখা। আচ্ছা, এবারে আমি কবি কাজী নজরুল ইসলামের বাসন্তী কবিতাটি একটু পাঠ করে শোনাচ্ছি। কুহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের বেতনে ওরে শিমুলের হিমুল বনে। পলাশের গেলাস দোলা কারণে রং মহলা, ডালিমের ডাল উতলা লালিমার আলিঙ্গনে। না যেতে শীত কুহেলি ফাগুনের ফুল শেহলি, এলো কি রক্ত চেলি করেছে বর উজালা। ভুলালি মন ভুলালি ওলো ও শ্যাম দুলালি, তমালি ঢাল্লি লালি নীলিমার লাল দিয়ালা। ওলো ব্যস্ত বাগিস মাধবীর নকল নবিশ, মধুরাত নাই হতে ইস মাধবীর কুঞ্জে হাজির। বলিও মদন মোহন না যেতে শীতের কাপড়, এলে যে থালায় এখন ভরিনি কুমকুম আবির। হারারা হরির গীতে মাতেনি আজও শীতে, অধরের পিচকিরিতে পুরিনি গানের হিমুল। কাহিনী কোয়েল সখী মরল গরল ভোকি, এখনই শ্যাম এলো কি আসেনি অশোক শিমুল। ওলো দেখ শ্যামের পিছে এসেছে কে এসেছে, দুলে কারে ছেলের লালি। তখনই বলেছি ভাই আমাদের এ মানে বৃথাই, এলে শ্যাম আসবে নিরাই, এলে শ্যাম আসবে নিরাই। শ্রীমতী শ্যাম দুলালি পৌষের রিক্ত শাখায় বধূ যেই বংশী বাজায়, নীলবন লাল হয়ে যায় ফুলে হয় ফুলের আকাশ। এলে শ্যাম বংশীধারী গোপনের গচ্ছিয়ারি, ফুল সব শ্যাম পিয়ারি ভুলে যায় ছাড় কেহ বাস। সাতাশে মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে, আমনে রমনে হাসে আমাদের সেই তো হরি। শ্রীমতীর লাল কপলে দোলিল পলাশ দোলে, পায়ে তার পদ্ম ডলে দিলুবন আলা করি, দিলুবন আলা করি, দিলুবন আলা করি, দিলুবন আলা করি, দিলুবন আলা করি। নমস্কার। নমস্কার। আমাদের সকলের প্রিয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বসন্তের একটি কবিতা রঙিন। ভিড় করেছে রং মশালির দলে, খেরুবা জলে খেরুবা তারা স্থলে। অজানা দেশ রাত্রি দিনে
পায়ের কাছের পথটি চিনে দুঃসাহসে এগিয়ে তারা চলে। কোন মহারাজ রথের আরে একা, ভালো করে যায় না তারে দেখা। সূর্য তারা অন্ধকারে ডাইনে বাঁয়ে উঁকি মারে। আপন আলোর দৃষ্টি তাদের ঠেকা। আমার মশাল সামনে ধরি নাচে, তাই তো আলোর চোখে নাহি বাজে। অন্তরে মোর রঙের শিখা চিত্তকে দেয় আপন নিকা। রাঙিয়ে তাই দেখি মনের মাঝে, পাখিরা রং ওড়ায় আকাশ তলে, মাছেরা রং খেলায় গভীর জলে। রং জেগেছে বনসভায়, গোপাল চাপা রং জবায়। মেঘেরা রং ফোটায় পলে পলে, নীরব ডাকে রং মশালের রাজা। হুকুম করে রঙের আসর সাজা। অমনি ফাগুন কোথা হতে ভেসে আসে হাওয়ার স্রোতে। পুরানোকে রাঙিয়ে পড়ে তাজা, তাদের আসর বাইরে ভুবনেতে। ফেরে সেথায় রঙের নেশায় মেতে। আমারই রং গোপনে প্রাণে, আমারই রং গভীর গানে। রঙের আমার আসন দিয়ার দিবা। নমস্কার। নমস্কার, শুভ সন্ধ্যা। সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আর এখানে উপস্থিত দিদি, ওনাকেও জানাই আমার শুভেচ্ছা। এত সুন্দর একটা প্রোগ্রাম দেখলাম, এতক্ষণ বসে বসে খুব ভালো লাগলো। আমিও আপনাদের একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি, রবীন্দ্রনাথের ঝুলন। আমি পরাণের সাথে খেলিব আজকে মর্ণ খেলা, নিশিত বেলা। সঘন বর্ষা গগন আধার, হেরো চারিধারে কাজে চারিধার। ভীষণ রঙে ভব তরঙ্গে ভাষাই ভেলা। বাহিরে হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা। রাত্রি বেলা পাবনে কাবনে সাগরে আজকে বিকল ঢোল দোল দোল। পশ্চাৎ হতে হাহাকার করে হাসি, মত্ত ছটিকা ঠেলা দেয় আসি। যে নই লক্ষ্য যক্ষ শিশুর আট্টদোল। আকাশে পাতালে আগুলে মাতালে হট্টগোল দেদুল দোল। আজি জাগিয়া উঠিয়া পরাণ আমার বসিয়া আছে বুকের কাছে। থাকিয়া থাকিয়া উঠেছে কাঁপিয়া, ধরেছে আমার বক্ষ চাপিয়া। নিঠুর হৃদয় বন্ধন সুখে হৃদয় নাচে। চাষে উল্লাসে পরানো আমার ব্যাকুলিয়া আছে বুকের কাছে। হায় এককাল আমি রেখেছিল তারে যত্ন ভরে শয়ন পরে। ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে, নিশিদিন তাই বহু অনুরাগে। বাসন শয়ান করেছি টয়ান কুসুম ধরে। দুয়ার উঠিয়া রেখেছিল তারে গোপন ঘরে যত্ন করে। কত সোহাগে করেছি চুম্বন করে নয়ন পাতে স্নেহের সাথে। শুনাইছি তারে মাথা রাখি পাশে, কত প্রিয় নাম মৃদু মধু ফাঁসে। গুঞ্জন তান করিয়াছে তান জোছনা রাতে, যা কিছু মধুর দিয়েছিল তার খালি হাতে স্নেহের সাথে। শেষে সুখের সায়াদি শান্ত পরাণ আলস রসে আবেগ বসে। পরশ করিয়া জাগে না শিয়ার কুসুমে কুসুমে হার লাগে লাগে বুড়ো ভার। ঘুমে জাগরণে মিশে একাকার নিশি দিবসে। বেদনাবিহীন অসাধু বিরাম, বেদনাবিহীন শেষে সুখার আলস রসে আবেগ বসে। পরশ করিলে জাগে না শিয়ার কুসুমের হার লাগে বুড়ো ভার। ঘুমে জাগরণে নিশি একাকার
তো বসে, ঢালি মধুরে মধুর মধুরে আমার হারাই বুঝি, পাইরে খুঁজি। বাসরের দ্বীপ নিভে নিভে আসে, ব্যাকুল নয়নে হেরি চারিপাশে। শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে খুঁজি, অতুল স্বপ্ন সাগরে ডুবিয়া মরিলে চুজি, কাহারে খুঁজি। তাই ভেবেছি আজকে খেলিতে হইবে মরণ খেলা রাত্রিবেলা, মরণ খেলা ধরিয়া রশি গছি, বসিব দুজনে বড় কাছাকাছি। ঝঞ্ঝা ঢাকিয়া অট্ট হাসিয়া মারিবে খেলা, আমাতে প্রাণীতে খেলিব দুজনে ঝোলানো খেলা বিশিত বেলা। দে দোল দোল দে দোল দোল, মহাসাগরে তুফান তোল, মধুরে আমার পেয়েছি আবার ভরেছে গোল। পিয়ারে আমার তুলেছে যাই, প্রলয় রোল পক্ষ শোনিত উঠেছে আবার কি উল্লোল। ভিতরে বাহিরে ভেঙেছে আমার কি কল্লোল। ওরে কুন্তল ওরে অঞ্চল, ওরে বনমালা বয় চঞ্চল। বাজে কঙ্কাল বাজে কিঙ্কিরি মত্ত রোল, দে দোল দোল। আইরে ঝঞ্ঝা পড়ানো বধূর আবরণ রাশিয়া করিয়া যে দূর। করে লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল, দে দোল দোল দে দোল দোল দে দোল দোল। বসন্তের ঝরা পাতায় ঝরার অপেক্ষায় ছিল প্রেম। বসন্ত বাতাসে যখন চারিদিক ভরে যায়, বসন্ত চারিদিকে বিরাজমান, বসন্ত সোচ্চার করে জানিয়ে দিয়েছে বসন্ত এসে গেছে। আমরা প্রকৃতিতে কেমন করে বসন্তকে দেখছি, তার রং আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে। আমি সেরকমই একটা কবিতা বলবো। যতই যুদ্ধতা থাক, যতই মহামারী থাক, বসন্ত থাকবেই। সেই রকমই একটি বসন্তের কবিতা, কবি মান্দার সেনের বসন্ত উৎসব। বসন্তকাল আসলে পরে গাছগাছালির মজা, সবাই মিলে উড়িয়ে দিল কিশলয়ের ধ্বজা। সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে, শিমুল পলাশ সবার মাথায় টুকটুকে লাল ফিতে। কৃষ্ণচূড়ার আগুন রঙের ওড়না চুড়িদার, রাধাচূড়ার মতন আছে স্বর্ণপুরী কাজ। জারুল পারুল ভাই বোনেরা করছে কি হাঙ্গামা, ওদের যে চাই গোলাপি আর বেগুনি রঙের জামা। আলোক সজ্জা নইলে কি আর তেমন শোভা করে, অমল দাসের ডালে সোনার ঝাড় লণ্ঠন দোলে। মুখ লুকিয়ে শুকিয়েছিল মাদার গাছের ডাল, দক্ষিণ হাওয়ার খবর পেয়ে সাজলো লালে লাল। ভিনদেশি এক পথিক এলো শাকিন মাদুরাই, নামখানি তার ছায়া তরু রূপের সীমানা নেই। রুদ্রপলাশ নামটি বড্ড কঠিন এবং ভারী, কমলা রঙের পাগড়ি তাহার কেমন মনোহারী। এমনিতর নানান সাজে সেজে সকল গাছ, সবাই মিলে করল শুরু মহোৎসবের নাচ। নাচে গানে খুশির তালে উঠল সবাই মেতে, কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল ওত পেতে। হিংসুটে এক কাল বৈশাখী হঠাৎ এলো তেরে, ঝাঁকিয়ে পড়ে গাছ গাছালির সজ্জা নিল কেড়ে। ফেললো ছিঁড়ে নতুন জামা, ঝাঁকিয়ে দিল চুল, পথের ধুলায় লুটিয়ে দিল সত্য ফোটা ফুল। ধ্বংসলীলা সাঙ্গ করে উধাও হলো শেষে, কেন এমন দুঃখ এলো হাসি খুশির দেশে। আসলে কি এমনি করে জীবন ধারা হয়, সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাবার পর। ফুল ফোটানোর মাসেই আসে কাল বৈশাখীর হানা, বিপদ কোথায় লুকিয়ে থাকে যায় না
থাকে জানা। তাই বলে কি শিমুল পলাশ ফুটবে না? আর কাল রাত পোহালেই উঠবে ভোরে কৃষ্ণ চূড়ার ডাল। হিংসুটে ঝড় আজকে যাদের হাত পা দিল ভেঙে, কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেঙে। না হয় আবার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে, ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে। ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে। ধন্যবাদ। আমাদের উত্তর দক্ষিণ নাট্যদল আমাদের আজকে আজই বসন্তে প্রোগ্রামটাতে এখানে উপস্থাপনা করলো। আমরা নাটক করতাম, কিন্তু আমরা মানে অত দূর থেকে এসে সময়টাও অল্প, এই জন্য আমরা আজকে আজই বসন্তে কবিতা পাঠ এবং নৃত্যের মাধ্যমে পরিবেশন করলাম। এখন আমাদের কবিতা পাঠ শেষ হলো, আমাদের উত্তর দক্ষিণের দুজন শিল্পী তারা নৃত্য পরিবেশন করবে। সকলকে অনেক ধন্যবাদ।